হ্যালো বন্ধুরা, আমি মুন। আমার এই ইন্ডিয়ান ব্লগার মুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখতে থাকো আমি সোয়াবিন আলুর তরকারিটা কিভাবে করব। প্রথম আমি গরম জলে সোয়াবিনগুলো ধুয়ে নিয়েছি। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, আলু, কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি। একটা টমেটো কেটে নিয়েছি, একটা গোটা রসুনও দেবো। এদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি সব মশলাগুলো নিয়ে নিলাম। মশলাগুলোকে আমি পিষে নেব। তো গরম করাতে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি সোয়াবিনগুলোকে ভেজে নেব। সোয়াবিনগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি সোয়াবিনগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব এইভাবে সোয়াবিনের মতো করে। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমার হয়ে এসছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে দিব। কুচো পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার টমেটোটাও ছেড়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম। মিক্সারে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা ঢেলে দিলাম। এখানে মশলা আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, রসুন সব মিক্সারে করে রেখেছিলাম, ওগুলো ঢেলে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নুন হলুদটাও দিয়ে দিলাম। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন আলুগুলো ঢেলে দেব। এই সয়াবিন আলুগুলোকে মশলা দিয়ে একটু কষিয়ে নেব মিনিট দুয়েকের মতো। পুরো মশলাটা সয়াবিন আলুর গায়ে লেগে লেগে যাবে, লাল লাল হয়ে আসবে। আমি তারপর গরম জলটাও দিয়ে দেব। কষানো হয়ে গেছে। এবার আমি গরম জলটা ঢেলে দেব। গরম জলটা দিয়ে দিলাম। আমার যতটা পরিমাণ ঝোলটা লাগবে আমি ততটাই দেব। আলু তো আমার অর্ধেকটা সিদ্ধ হয়েই আছে, বাকিটাই ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আমার এতটুকুই ঝোল লাগবে। ঝোলটা একটু টেনে নেবে, তারপর যতটা থাকবে আমার ঝোলটা হয়ে এসছে। আলুগুলো সিদ্ধ হয়ে এসছে।
বন্ধুরা, আমার এটা তো রেসিপি চ্যানেল না, এটা আমার ব্লগ চ্যানেল। তো আমি ঘরোয়া খাবার যেভাবে খাই সেভাবে আমি রান্নাগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা ইউজ করি না। আমি ঘরে আমি শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কাটা ইউজ করি না বলে আমি এটা দিই না। তো একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। বা হাতে ক্যামেরা, এই জন্য আমি সাঁড়াশিটা ইউজ করতে পারছি না, যে বা হাতে সাঁড়াশিটা দিয়ে কড়াটা একটু চেপে ধরে তারপর আলুটা একটু দেখবো খুন্তি দিয়ে। খুব রিস্ক লাগছে যদি কড়াটা উল্টে পড়ে যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা কিভাবে সয়াবিনের তরকারি করো সেটাও আমাকে জানাবে। তো আমি আমার মতো করে করেছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপরে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে, নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা, বাই।